আমরা যে গাড়িটার কাজ করতেছি এটা এমন একটা রাইডার 40,000 কিলো পরে দেখেন এখানে কোনো ক্রাশ নাই, এখানে দেখেন কোনো ক্র্যাশ নাই। তো এটা হচ্ছে আসলে এই গাড়ি যেমন তেমন, এটা মূলত ডিপেন্ড করে ভালো মানের ইঞ্জিন অয়েল, ভালো মানের টেকনিশিয়ান আর ভালো মানের রাইডার, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু নতুন, এই যে এটা কিন্তু নতুন একদম সেম। তো এখানে শুধু দামি বাইক ভালো সার্ভিস সেন্টারে কাজ করলে হয় না, এখানে রাইডারের যে কিছু নিয়ম কানুন আছে এগুলো মানতে হয়। এই যে দেখেন ক্লাস প্লেটগুলো ঝকঝক করতেছে। তো যেহেতু আমরা ক্যাম লকার চেঞ্জ করতেছি, ওগুলোতে গাড়ির হচ্ছে পারফরমেন্স বাড়বে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ার বক্স সাইড, ক্লাস প্লেটে গিয়ার বক্স সাইডের কাজ করে, এই জন্য এটা আমরা চেঞ্জ করলাম। চেঞ্জ না করলেও হয়তো। ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে ক্যামটা হচ্ছে আপনার ইন্দো ভার্সন 3। তো এই ক্যামটা যেটা দিছিল সেটা হচ্ছে ভার্সন 2। এই জন্য এই গাড়িটার আমাদের 2-3 দিন পরে গাড়িটার আবার কাজ শুরু হচ্ছে। তা না হলে আমাদের এই গাড়িটা হচ্ছে আপনার বৃহস্পতিবারে গাড়িটা কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আপনারা যারা পার্টস বিক্রি করেন তারা একটু ভালো করে শুনবেন বা ছবি নেবেন, তাহলে আর কাস্টমার প্লাস টেকনিশিয়ানের এই ভোগান্তিটা হবে না। তো গাড়িটা আমরা এখন কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের যে ক্যামটা দিছিল সেটা হচ্ছে এখানের ঘাট হচ্ছে 2টা, আর এটা হচ্ছে ডিকম্প্রেশন চেম্বারের। আর আমাদের যেটা দিছিল সেটা হচ্ছে এখানে ছিল বুশ, এখানে লক ছিল একটা, আর ডিকম্প্রেশন রিয়েটটা ছিল, আর এখানে চাল ছিল, মানে টার্মিন এখানে রং ছিল, এই জন্য আর কি গাড়িটার এত দেরি হলো। তো এই যে দেখলেন ক্যামটা আমরা আগে ওয়েল দিয়ে ভিজায় নিয়েছি, এখন এটা আমরা সেট আপ দিব। এই যে দেখেন তো এই যে দেখেন এখানে যে এটা কিন্তু সুন্দরভাবে মিলতো না, এই জন্য আর কি আমরা এই গাড়িটা ডেলিভারি দিতে পারিনি। এই যে এখানে সুন্দরভাবে কিন্তু ফিটিং হয়ে গেছে, আগে এরকমটা ছিল না। এই তো আগে কিন্তু এরকমটা ছিল না। এই যে দেখেন একদম সুন্দরভাবে বসে গেছে, একদম ভদ্র একটা ছেলের মতো।
আসসালামু আলাইকুম। তো এই তো দেখলেন এই গাড়িটা আমাদের এখানে 3-4 দিন পরে গাড়িটা রান হলো। কারণ এখানে এই গাড়ির যে মানে যে সমস্যাগুলো ছিল এগুলো কিন্তু আমরা ঢাকায় থেকে নিয়ে আসছিলাম, কিন্তু ঢাকায় থেকে নিয়ে আসাইতে একটা সমস্যা করছিল এই দোকানদার। সেটা হচ্ছে এই ইন্দোর যে ভার্সন 2 হচ্ছে ক্যাম্পটা দিছিল, এই জন্য এই গাড়ির কাজটা এত দেরি করে হলো। আর আমরা যেগুলো ইনস্টল করছি সেটা হচ্ছে এখানে চাপা, এই যে মানে কুইক থ্রোটল, ক্যাম, লকার আছে, তারপরে ক্লাস প্লেট আছে, টার্মিং চেন আছে, তারপরে এখানে হচ্ছে এই যে কি বলে টেল লাইট, আর এগুলো আমরা ইনস্টল করে দিছি। এই গাড়িতে মোটামুটি হচ্ছে প্রায় 40 থেকে 45 হাজার টাকার মতো খরচ হয়েছে। আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে এত টাকা খরচ করলাম গাড়ির সাউন্ড। তো এই তো ইঞ্জিনের সাউন্ড শুনলেন, ধন্যবাদ।